বন্ধুরা, বীরপুরুষ কবিতাটি নিয়ে তৃতীয় ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা এর আগের দুটি ভিডিওতে কবিতার আরও দুটি ভাগ করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম এবং এখন আমরা কবিতার শেষ অংশ এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আমরা সরাসরি এখন কবিতায় চলে যাই। কবিতাগুলো ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরা হচ্ছে, যার কারণে কবিতাটি আবৃত্তি করতে করতেই তোমরা খুব সহজেই বুঝতে পারবে যে কবিতার চরণগুলোতে কী বোঝানো হয়েছিল। তো চলো বন্ধুরা, সরাসরি আমরা কবিতায় চলে যাই। তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে, ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলেই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে। বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। বন্ধুরা, কবিতাটির শেষ অংশ আমরা পড়ে ফেললাম। এখন আমাদের জন্য যেটি অপেক্ষা করছে সেটি আমরা দেখে নিই। কিছু শব্দ রয়েছে, এই শব্দের অর্থগুলো আমরা খুঁজে বের করার চেষ্টা করব। পাঠের এতটুকু অংশে আমাদের জন্য কিছু শব্দ রয়েছে, এই শব্দের অর্থগুলো আমাদের জেনে নেওয়া দরকার। প্রথম শব্দটি হচ্ছে ঝনঝনিয়ে। ঝনঝনিয়ে শব্দের অর্থ হচ্ছে ঝনঝন শব্দ করা। ঝনঝন শব্দ করা বুঝাতেই এখানে ঝনঝনিয়ে বলা হয়েছে। এর পরের শব্দটি হচ্ছে গেলেম। গেলেম শব্দের অর্থ হচ্ছে যাওয়া। দুর্দশা। দুর্দশা শব্দের অর্থ হচ্ছে খারাপ অবস্থা। লড়াই। লড়াই শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ। যুদ্ধ করাটাকেই এখানে লড়াই বোঝানো হয়েছে। বন্ধুরা, পাঠের এই অংশে কিছু যুক্ত বর্ণ রয়েছে। এই যুক্ত বর্ণগুলো এখন আমরা দেখব এবং তা দিয়ে কিছু শব্দগুলো পড়ার চেষ্টা করব। প্রথম শব্দটি হচ্ছে সঙ্গে। সঙ্গে যে যুক্ত বর্ণটি রয়েছে সেটি হচ্ছে এই যুক্ত বর্ণটি, এবং এই যুক্ত বর্ণটি গঠন হয়েছে ও এবং তার সঙ্গে গয়ের সংযোগে। এবং একই যুক্ত বর্ণটি যদি আমরা আরও কিছু শব্দ দিতে চাই সেগুলো হচ্ছে অঙ্গ বা ভঙ্গ। এর পরের শব্দটি হচ্ছে রক্ত। রক্ত শব্দটি গঠন করা হয়েছে এই যুক্ত বর্ণের মাধ্যমে, এবং এই যুক্ত বর্ণ গঠিত হয়েছে ক এবং তার সঙ্গে তয়ের সমন্বয়। এবং একই যুক্ত বর্ণটি যদি আমরা আরও কিছু শব্দ দেখতে চাই সেগুলো হচ্ছে বক্তা বা ভক্ত।